ওই দূরের আকাশ আজ রঙিন হলো, বদলে যাওয়া নিয়মে তাই বদলে গেছে সব ইচ্ছেগুলো, সঙ্গী করে তোমাকে দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা এই ছিলে আর দেখছি তোমার দু চোখ জুড়ে বন্দি তোমার মায়াতে। কত দূর, কত পথ, একা একা ছুটে যাওয়া, দিন শেষে পথের বাঁকে। আসলে আসা মাত্রই দেখলাম কমলাপুরে বৃষ্টি হচ্ছে। বলা যায় লাকি ছিলাম, খুব সুন্দর একটা মোমেন্ট ক্যাপচার করতে পারি। আর টাইটেল তো দেওয়াই আছে, আজকে আমরা কোথায় যাচ্ছি। ওইটা হলো আমাদের ট্রেন। ঠিক সময় মতো আলহামদুলিল্লাহ পৌঁছে যাই স্টেশনে। আর যেহেতু উইকেন্ড না, প্ল্যানটা আসলে উইকেন্ডে করিনি, তো যার কারণে স্টেশনে ভিড় কম ছিল। ভিড় নাই বলতে গেলেই চলে। এটা হলো সেই ট্রেন আমাদের বনলতা এক্সপ্রেস। এটা লাস্ট স্টপেজ হলো চাঁপাইনবাবগঞ্জ, আর সেখানেই যাচ্ছি। বগিটা হলো সবার সামনে। এটা হলো সেই এসি কেবিন। পার পারসন টিকিটের প্রাইস ছিল 975 টাকা করে, যেটা অনলাইনে কাটা লাগছে, কারণ একজন 4টার বেশি কাটতে পারে না, আর আমাদের টিকিট দরকার ছিল 6টার। এটা হলো বাহিরের ভিউ, নিট অ্যান্ড ক্লিনই ছিল। আর এই বগির সামনেই হলো ট্রেনের ইঞ্জিনের সেকশন, যেটাতে আসলে জনসাধারণ অ্যালাউ না, এই জন্য হয়তো এটা ব্লক করা। জার্নি মোটামুটি অনেক দূর অতিক্রম করলাম। অবশ্য দেখতে পাচ্ছেন সবাই ঘুমায় পড়ছে, আমারও ঘুম ঘুম লাগছে। আসলে ট্যুরে গেলে অ্যাভয়েড করি ঘুমটা, যতটুকু ঘুম থেকে দূরে থাকা যায়। তো সেটার জন্য বেস্ট সলিউশন হলো কফি। যে আসলে কফি খেয়ে পুরো রিফ্রেশ হয়ে গেলাম, আর তার সাথে বাইরের ভিউটাও দেখার মতো। মাত্র আসলাম বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশের স্টেশনে। আসলে রাস্তায় এত ক্রসিং ছিল, আর এখনও সামনে সম্ভবত 2টা ক্রসিং আছে, যার জন্য খুবই দেরি হচ্ছে। প্রায় 30 মিনিট হয়ে গেছে।
2টা ক্রসিং গেল, আর একটা ক্রসিং নাকি আছে। আর এর ভিতরে ভীষণ খিদে লেগেছে, কারণ এখনো লাঞ্চ করা হয়নি। ফাইনালি ট্রেন থেকে নিলাম। খারাপ ছিল না আসলে, খিদে পেটে সবই ভালো লাগে। রাত 8টা বাজে, ট্রেন এখন মাত্র রাজশাহীতে আসছে, আরও বেশ কিছু দূর বাকি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে। তো দেখি ফাইনালি চাঁপাইনবাবগঞ্জ চলে আসছে। আর সব থেকে মজার বিষয় হলো চাঁপাইনবাবগঞ্জ নামা মাত্র এবার ঠান্ডার যে একটা আভাস, সেটা মোটামুটি ভালোই বোঝা যাচ্ছিল। যেহেতু উত্তর অঞ্চল প্লাস বর্ডার সাইডে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। একটু লেট হয় আমাদের আস্তে আস্তে, এখন প্রায় রাত 9টার মতো বাজে। আর এখন যাচ্ছি আমার মেন গন্তব্যস্থানে। বাই দ্য ওয়ে, যাওয়ার আগে রাস্তায় একটা মোটামুটি চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত একটা মিষ্টির দোকান, ওইটার থেকে কিছু মিষ্টি নিয়ে নেব, যেহেতু বেড়াতে এসেছি, তো খালি হাতে যাওয়াটা মোটেই ঠিক হবে না। আর হ্যাঁ, আমি চাঁপাইনবাবগঞ্জ বেশ কয়েকবার গিয়েছি। এই মিষ্টির দোকানটার মিষ্টিগুলো আসলেই খুব মজার। তো যারা যাবে আশা করি এটার থেকে নেবে। আর এটা স্টেশন থেকে বেশ একটা দূরে না। এটাই সেই মিষ্টির দোকান যেটা কথা বলছেন। আসলে হোটেল আর মিষ্টির দোকান দুইটাই আলাউদ্দিন হোটেল নামে আশপাশে পরিচিত, এবং মোটামুটি ভালোই পপুলার।